নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো মং অল ইন ওয়ান চ্যানেলের নতুন একটি বেড়ানোর ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে যাব পাহাড়ের কোলে কোলে একটু বেড়াতে। তো কোথায় কোথায় যাব আপনাদের যেতে যেতে বলছি, তো চলুন একসঙ্গে বেড়াতে যাই। আর এই যে একটু এগিয়ে গিয়ে দেখলাম, এই যে লঙ্কাগুলো দেখছেন, এইগুলোর ডালে লঙ্কা ভীষণ তীক্ষ্ণ ঝাল। আমাদের সঙ্গে সবাই মোটামুটি রেডি যাবার জন্য, তো সেজে গুজে দাঁড়িয়ে আছে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। আর একটুখানি এই যে সামনে যে জমিটা আছে, এখানে এরা কি চাষাবাদ করেছে তাই পর্যবেক্ষণ করছে। ঠান্ডার দেশ থেকে সবসময় চাই গরম গরম খাবে, তাই দেখো খাবারটা টাটকাও পাওয়া যায়। বাহ, খালি নরম হয়েছে লিচিগুলো।
ড্রাইভার দাদা বলছেন এখানে এই জায়গাটির নাম ঋষভ পাইন ভিউ। এখানে বিভিন্ন সিনেমা শুটিং হয়ে থাকে, অনেক অনেক পুরনো সিনেমা শুটিং এখানে করা হয়েছে, কি হিন্দি কি বাংলা এমনকি অন্যান্য ভাষার সিনেমা শুটিংও এখানে করা হয়ে থাকে। বাঙালি পিকচার কা হিন্দি পিকচার কা বহুত শুটিং হতা হ্যায়, একশন কা বহুত শুটিং হতা হ্যায় সার ইসি ইলাকা মে। ও এগো সামু হুয়া থা ইদার, ও গোলি বাড়ি কিয়া থা না, হ্যাঁ নকরি গোলি বাড়ি কা ও শুটিং হুয়া থা ইদার। কোন সা পিকচার থা সনি দল ভি থা, দেশভক্তি পিকচার থা না, পয়লে দেশভক্তি ऊपर जाना है। पूरा इधर गाड़ी पानी होना फोटो खींचता है, अभी थोड़ा सीजन ऑफ है ना, इधर पूरा फोटो फाटो खींचता है, आगे रोक देंगे इधर। तो बंधुरा আমরা ঋষভে পৌঁছে গেছি। জায়গাটা ভীষণ কনকনে ঠান্ডা, অসাধারণ ঠান্ডা, উফ কাঁপছি আমি কনকন করে। আমরা মনে হচ্ছে বৃষ্টিতে পড়বো। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। কনকনে ঠান্ডা, উফ কি সুন্দর, এই যে বৃষ্টি পড়ছে। বন্ধুরা তো বৃষ্টি সত্যি শুরু হয়ে গেছে, এখানকার সৌন্দর্য মনের মধ্যে একদম গেঁথে নিয়ে চলুন আগামী ডেস্টিনেশনের দিকে আমরা যাই। তো এই যে স্নোফল হচ্ছে আর কি চাই, ও এই যে স্নোফল হচ্ছে। এটা হলো মেন ভিউ পয়েন্ট থেকে তুলছি, বরফ পড়ছে, বৃষ্টি পড়ছে, একটু একটু ভিজেও যাচ্ছি, কিন্তু এত সুন্দর দৃশ্য ছাড়তে পারছি না, অসাধারণ সুন্দর। বন্ধুরা ফিল করতে পারছেন আমি যা ফিল করছি? চলুন এখানে আর দাঁড়ানো যাবে না, পালাতে হবে, ভীষণ কাঁপুনি লাগছে, ঠক ঠক করে কাঁপছি, ঠান্ডা লাগছে। ওই যে আমাদের গাড়ি, আর এই যে আই লাভ ঋষভ। কেন বাবা চলো, সব হয়ে গেছে, বৃষ্টি খাবা, বরফ খাবা, একটু তো কষ্ট করতেই হবে বাবা।